যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হয়ে গেল একাডেমি মিউজিয়াম গালার পঞ্চম আসর। চলচ্চিত্র, সংস্কৃতি আর স্টাইলের মঞ্চে একত্রিত হলেন বিশ্বের খ্যাতনামা তারকারা। সম্মাননা পেয়েছেন স্প্যানিশ অভিনেত্রী পেনেলোপে ক্রুজ, রক কিং ব্রুস স্প্রিংটিন সহ অনেকে। তারকায় ভরপুর এই আয়োজন শুধু গ্ল্যামার নয়, চলচ্চিত্র সংরক্ষণ ও শিক্ষা উন্নয়নের এক বৃহৎ উৎসব। লাল গালিচা, ফ্ল্যাশের ঝলকানি আর তারকাদের পদচারণায় ঝলমল লস অ্যাঞ্জেলেস। চলচ্চিত্রের ইতিহাস সংরক্ষণের অন্যতম প্রতিষ্ঠান একাডেমি মিউজিয়াম অব মোশন পিকচার্স আয়োজন করল তাদের পঞ্চম বার্ষিক গালা। সিনেমা, সংস্কৃতি আর স্টাইলের এই উৎসবে একসঙ্গে হলিউডের গ্ল্যামার আর সমাজ সচেতনতার বার্তা। রেড কার্পেটে ক্যামেরার সামনে দাঁড়ান একের পর এক তারকা। নজর কাড়লেন সেলেনা গোমেজ ও বেনি ব্লাঙ্কো, যারা সদ্য বিবাহিত জীবনের প্রথম রেড কার্পেট অভিজ্ঞতা শেয়ার করলেন এই আয়োজনে। এদিকে কিম কার্দাশিয়ান লাল গালিচায় হেঁটেছেন, অথচ আলোচনা জন্ম দেননি এমন ঘটনা বিরল। পঞ্চম একাডেমি মিউজিয়াম গালাতেও আলোচিত হয়েছে তার সাজ পোশাক। ফরাসি ফ্যাশন হাউস মেজন ম্যাজিডার পোশাক বেছে নিয়েছিলেন এই মার্কিন মিডিয়া ব্যক্তিত্ব। তবে সবচেয়ে আলোচিত অংশ ছিল তার মাস্ক। পাতলা একটি কাপড়ে মুখ ঢেকে রেখেছিলেন কিম, যা সেই রাতের অন্যতম আলোচিত বিষয় হয়ে ওঠে। জমকালো এই আয়োজনে রেড কার্পেট মাতিয়ে তোলেন হলিউডের সবচেয়ে আলোচিত তারকারা। ডেমি মুর ফিরিয়ে আনলেন স্টুডিও 54 এর গ্ল্যামার তার হেয়ার স্টাইল আর পোশাক নিয়ে। উপস্থিত ছিলেন অভিনেত্রী সিডনি সুইনি, গায়ক এড শিরান, অভিনেতা জেরেমি অ্যালেন হোয়াইট, অলিভিয়া ওয়াইল্ড ও কিংবদন্তি পরিচালক মার্টিন স্করসেজি সহ আরও অনেকেই। এই গালার শুধু ফ্যাশন শো নয়, ছিল সম্মাননা প্রদানের রাতও। চলতি বছর আইকন অ্যাওয়ার্ড পেয়েছেন স্প্যানিশ অভিনেত্রী পেনেলোপে ক্রুজ। লিগেসি অ্যাওয়ার্ড গেছে রক কিং ব্রুস স্প্রিংস্টিনের হাতে, যিনি নিজের পারফরমেন্স দিয়ে মুগ্ধ করেন দর্শকদের। লুমিনারি অ্যাওয়ার্ডে সম্মানিত হন পরিচালক ওয়াল্টার সলস, আর উদীয়মান শিল্পী বোয়েন ইয়াং পেয়েছেন ভ্যানটেক অ্যাওয়ার্ড। গালার আড়ালে ছিল বৃহৎ একটি উদ্দেশ্য, চলচ্চিত্র সংরক্ষণ, শিক্ষা ও কমিউনিটি প্রোগ্রামের জন্য তহবিল সংগ্রহ। গত বছর এই আয়োজন থেকে সংগ্রহ হয়েছিল $11 মিলিয়ন বেশি। এবছরও সেই প্রত্যাশা ছাড়িয়ে যাওয়ার আশা আয়োজকদের। মারিও সান, শোবিজ টুনাইট।